হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু স্টাডি স্কুল ফর ইউ। আজকের ভিডিও কোনো টিউটোরিয়াল না বন্ধুরা। আজকের ভিডিওর মাধ্যমে আমি একটা তোমাদের অনলাইন মক টেস্ট নেব বিজ্ঞানের ওপর। 30 নম্বরের কত পাও সেটা তোমরা অবশ্যই নিজেদের যাচাই করো। তো বন্ধুরা কী করতে হবে দেখো, আমাদের ওয়েবসাইটে চলে আসবে, গুগলে আমাদের ওয়েবসাইট লিখলেই দিয়ে দেবে স্টাডি স্কুল ফর ইউ। এবং দেখো এই অনলাইন মক টেস্ট আমি আগেও নিয়েছি এবং এটা অনলাইন মক টেস্ট 17। আর এগুলো খুব ইম্পর্ট্যান্ট আসন্ন রেলের গ্রুপ ডির জন্য, কারণ সেটা হবে অনলাইনে পরীক্ষা। তো এরকম প্র্যাকটিস যত আমরা করব আমাদেরই ভালো হবে। তো দেখো এটা আমাদের ওয়েবসাইট, এবং আমাদের ওয়েবসাইটে মেনুতে এসে অনলাইন মক টেস্ট সিলেক্ট করবে। যারা আগের মক টেস্টগুলো দাওনি তারা সমস্ত মক টেস্ট এখানে পেয়ে যাবে। দেখো এটা হচ্ছে অনলাইন মক টেস্ট 17, তারপরে দেখো 16 আছে, এরপরে 15, 14, 13 অনলাইন মক টেস্ট। এইভাবে সমস্ত মক টেস্ট আছে এবং তোমরা এই মক টেস্ট দিতে পারো, তোমাদের অবশ্যই হেল্প হবে। দেখো কি করবে, এই মক টেস্ট, আজকের মক টেস্টটা দিতে গেলে এখানে ক্লিক করবে। আমি এই লিঙ্ক, এই ওয়েবসাইটের এই ওয়েব পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আজকের মক টেস্ট হচ্ছে 30 নম্বরের, আর 3 মিনিট সৎভাবে দেবে নিজেদের মধ্যে, মানে নিজেরা দেখবেন এবং 3 মিনিটই লাগাবে, বেশি সময় নেবে না। কারণ বেশি সময় নিলে অনেকেই পারবে, যেমন রিজনিংয়ের যে আমি মক টেস্টগুলো নিই সেখানে অনেকে বেশি সময় নিয়ে নেয়, তো সেটা উচিত না। পরীক্ষা দিয়ে দেওয়ার পর নিজে সাবমিট করবে এবং নিজের নম্বর যাচাই করবে। সাবমিট করে নিজের নম্বর যাচাই করার পর এখানে দেখো আমি আনসার কিউ দিয়েছি, তারপরে তোমরা কত নম্বর পেলে সেটা এই ওয়েবসাইটের এখানে কমেন্ট করতে পারো, অথবা আমার এই ইউটিউব ভিডিওর নিচেও কমেন্ট করে জানাতে পারো যে তোমরা কত নম্বর পেলে। আর অবশ্যই আমি চাইবো যে তোমরা যেন 30-এ 30 পাও। খুবই গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে আমি এই মক টেস্ট দিয়েছি, এবং এই মক টেস্টের অন্তর্গত কোশ্চেনগুলো আমি কোনো না কোনো টিউটোরিয়ালে আলোচনা করেছি। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, এটা কোনো টিউটোরিয়াল ছিল না। থ্যাংক ইউ সো মাচ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই তোমরা এই মক টেস্ট দাও, এবং যারা আগের মক টেস্ট দাওনি তারা ওয়েবসাইটের এইভাবে লিঙ্ক ফলো করে অন্যান্য মক টেস্টগুলো দিতে পারো। থ্যাংক ইউ সো মাচ।